অর্থহীন পুরুষ এবং সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পে গুরুত্ব পায়। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাটাকেই চরিত্রহীন বলে। নরম মাটি বিড়ালেও আঁচড় কাটতে ভালোবাসে, তাই আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। লোকে বলে ভালোবাসাটা সত্যি হলে সে আবার ফিরে আসবে, কিন্তু আমি বলি যদি ভালোবাসাটা সত্যি হতো তাহলে সে আর কখনো ছেড়ে চলে যেত না। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। আঘাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত হৃদয়ে লাগে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। যত বেশি আশা করবে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের করা ব্যবহারগুলো সারা জীবন মনে পড়ে, যা কখনো ভোলা যায় না। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। অনেক ঝগড়া, রাগ, অভিমান এর পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসার দামটা অনেক বেশি। চেহারা দেখে পছন্দ করাটা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করাটা ভালোবাসা। দূর থেকেও ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। তৃষ্ণা পেলেও যেমন বিষ পান করবে না, তেমনি একাকিত্ব বোধ করলেও প্রাক্তনের কাছে যাবে না। উন্নত হলেই যদি সম্পর্ক গভীর হতো তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। চোখের জল ঝরিয়ে বলে তুমি কাঁদছো কেন, কষ্টের মধ্যে রেখে বলে তুমি নীরব কেন। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই। কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে ফলো বাটনটি ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।